হেই প্রাণের বন্ধুগণ, এমো আয়া পড়ছি সাদা হিল জুতো পরে। নিজেকে বড় মাপের মডেল মনে করে একটু ক্যাটওয়ার্ক করে নিচ্ছে এই চষা জমিতে। এই 42 ডিগ্রি গরমে যেখানে সাধারণ লোকে পান্তা ভাত খেয়ে খাটের তলায় টেবিল ফ্যান চালিয়ে শুয়ে থাকে, সেখানে আমি এরকম মির্গি রোগে আক্রান্ত ব্রাইডাল মেকআপ করে মাঠের মধ্যে চলে এসেছি ক্যাদদারি মারতে। না, মাঠে এসেছিলাম একটাই কারণে, সেটা হচ্ছে পিয়ারা চুরি করব বলে। পিয়ারা চুরি পরে হবে, তার আগে ছোট্ট একটা লাভ স্টোরি শোনো। আমার মতো ডানা কাটা সুন্দরী পরীকে দেখে পিয়ারা গাছও খেয়েছিল ক্রাশ। এই 40 ডিগ্রি গরমে করছিল সে হাঁসফাঁস। পিয়ারা তখন আমাকে কানে কানে বলল, মনা তুমি পড়ে আছো লাল, তোমাকে দেখে আমি লজ্জায় হয়ে গেছি লাল, আমি ধরবো সংসারের হাল, চলো আজকে এই দুজনে পালাই। আচ্ছা, এইগুলো কি পুরো পিয়ারার মতোই খেতে? হ্যাঁ, পিয়ারার মতো। আমি খাইনি বলবো ভাই, তবু আমি জানি পিয়ারার মতোই খেতে হবে। বন্ধ করলাম। কি আর কমু, এত লজ্জার কথা, চারিদিকে এত ক্রাশ। আজ সকালেই হারিয়ে গেছে আমার দাঁত মাজার ব্রাশ। একদিকে পিয়ারা গাছ আমাকে দেখে লজ্জায় হয়ে গেছে লাল, অন্যদিকে গন্ধরাজ লেবু তার গন্ধতে আমাকে করছে মাতাল। গন্ধরাজের গন্ধে মাতাল হয়ে ছুটে গেলাম তার কাছে, হঠাৎ নিচে তাকিয়ে দেখি একতালকে হেগে রেখেছে। ক্রাশদেরকে সান্ত্বনা দিয়ে বলে আসলাম, প্রিয় আবার হইবে দেখা যদি বেঁচে থাকি বছর চারেক পর, ভালোবাসার স্মৃতি হিসাবে দিয়ে যাও আমাকে কয়েকটা চারা গাছের দল। অনেক হলো কবিতা আবৃত্তি, করো জোরে দাও হাততালি, এবার কাজের কথাতে আসি। বলো এরকম লাল পেয়ারা কে কে দেখেছো? আমি কিন্তু কখনো দেখিনি, আমি ফার্স্ট টাইম দেখলাম লাল পেয়ারা। পেয়ারাগুলো দেখতে তেমনি সুন্দর, খেতেও তেমনি সুন্দর, একটা খেয়েছিলাম। কিন্তু একটাই দুঃখের বিষয়, ওরকম লেবু গাছের গোড়ায় একতালকে হেগে রেখেছে। যাই হোক, আমি মাঠে গেছিলাম লেবু চুরি করব বলে, পান্তা ভাতের সাথে এই গরমে খেয়ে দুদিন মরার মতো উল্টে পড়ে থাকবো, কিন্তু তা হলো না। আর হ্যাঁ, আসার সময় না কয়েকটা লেবু গাছের চারা আর পেয়ারা গাছের চারা নিয়ে এসেছিলাম, কিন্তু আমাদের ছাদে বাঁচতে পারিনি, হয়তো আমার কোনো অভিশাপ লেগে গেছিলো। বাড়িতে এসে খেয়ে নিয়েছিলাম গরম গরম পুঁইশাকের ঘ্যাট, পাশের বাটিতে পিছন উল্টে পড়ে রয়েছে বার্ড ফ্লুতে আক্রান্ত চিকেনের ঘ্যাট, এইদিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়েছিল ল্যাংড়া আমের চাটনি। এই দামড়া বয়সেতে এসেও সিনচান ছাড়া ভাত আমি খাবো নি।